হ্যালো গাইস, আজকে এএসআর কোম্পানির একটা এসি ইনস্টলেশন করলাম। 3 স্টার ইনভার্টার 1 টন এসি ইনস্টলেশন করলাম। তো এসির কুলিং ক্যাপাসিটি পারফরমেন্স খুবই সুন্দর। আমার কাছে খুবই ভালো লেগেছে এসিটা ইনস্টলেশন করে, এবং কাস্টমারও খুবই হ্যাপি আমাদের কাজ দেখে। আর আমরা সমস্ত এসি ইনস্টলেশন করি, সমস্ত কোম্পানির এসি ইনস্টলেশন করি, আমরা করে থাকি। এবং ফ্রিজ, মাইক্রোওভেন, ওয়াশিং মেশিন সমস্ত কিছু রিপেয়ারিংও করি। আপনারা চাইলে করাতে পারেন, আমাদেরকে ইনবক্স করতে পারেন, মেসেজ করতে পারেন, নাম্বার আছে, কল করতে পারেন।